একটা এই ধরনের বোল নেবেন। পাখির বাসায় ঢুকিয়ে দিলেন। এটাকে বলে অ্যানিমা কিডস। এই ধরনের পাওয়া যাবে কিনতে। পাইপ থাকে এর মধ্যে, পাইপটা এর মধ্যে লাগিয়ে নিতে, এই জায়গাটা লাগিয়ে নিতে হয়। এইভাবে। তো এই বোলটার মধ্যে জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার সময় খেয়াল রাখবেন পাইপের এই মুখটা যেন জলটার ওপরে থাকে, মানে যতটা এখানে জল হবে তার ওপরে যেন থাকে। যদি নিচে জল এটা থাকে তাহলে জল পড়তে থাকবে। তো আগে ওইখানটা আপনি সেট করে নিতে পারেন, আগে পাখির জায়গাটা সেট করে নিতে পারেন। গরমকালে খুবই অসুবিধা হয়ে যায় পাখিদেরকে স্নান করানোর ব্যাপার নিয়ে। কুকুর বিড়ালের মতো তো পাখিদের স্নান করানোটা একটু টাফ। ওরা প্রথমত ভয় পায়, স্নান করতে চায় না। আপনি যদি শাওয়ারের তলায় গিয়ে চেষ্টা করেন তাহলে ওরা স্নানই করতে চায় না, কিন্তু ওরা নিজে থেকেই ওরা স্নান করবে, এরকম কিছু ব্যবস্থা আপনারা ঘরে করে দিতে পারেন। সেই জন্য আমি প্রথমে এখানে একটা বোল সেট করে নিয়েছি। দেখুন ওরা স্নানের জন্য এখনই লাফালাফি করছে ওইখানে গিয়ে। যখন ওদেরকে বাথরুমে নিয়ে গিয়ে স্নান করাই ওরা স্নান করতে চায় না। দেখুন আগে থেকে ওরা বসে আছে, ওরা জানে যে এখানটায় জলটা পড়বে আর আমরা স্নান করব। বাথরুমে স্নান করতে চায় না ওরা। কিন্তু এই যে দেখুন এইভাবে সেট করেছি, এটা এখানে রেখে দিতে পারি। এর মধ্যে আমি জল দিয়ে দেব আর বরফ দিয়ে দেব। মগে করে জল দিয়ে নিয়েছি। গরমকালে কিন্তু পাইপের জল অনেক গরম থাকে, এই গরম জলটা নেবেন না। প্রথমে যখন জলটা বেরোয় ঠান্ডা বেরোয়, সেই ঠান্ডা জলটা, নর্মাল জলটা নেবেন। এইভাবে এটা ওদের স্নানের ট্যাঙ্ক, এইভাবে ঢেলে দেবেন। দেখুন অলরেডি জল যাওয়া শুরু করে দিয়েছে, দেখুন জল পড়া শুরু করে দিয়েছে, জল পড়া শুরু করে দিয়েছে। ফ্রিজ থেকে কয়েক টুকরো বরফ নিয়ে নেব। দেখুন মোটামুটি এরকম 4 পিস বরফ আপনারা এক মগ জল, ওই এক জলে দিয়ে দেবেন। বেশি ঠান্ডা করবেন না, বা পাখিদের অসুবিধা হয়ে যাবে। এই জলের মধ্যে বরফটা দিয়ে দেবো। জলটা যত ঠান্ডা হবে ওদের তত ইচ্ছা করবে স্নান করতে, আর একটু বেশি জল লাগবে। সেইভাবে জল দেবেন যাতে বোলটা পড়ে যায়। জলে হাত দিয়ে দেখে নেবেন জলটা বেশি ঠান্ডা না হয়ে যায়। যতটা ঠান্ডা আরাম লাগে ততটুকু ঠান্ডা যেন থাকে। আপনারা ইচ্ছা করলে বরফ কম বেশি করতে পারেন, তবে নর্মাল জল থেকে একটু ঠান্ডা যেন যায়, একদম বরফ জলের মতো ঠান্ডা যাতে না হয়। দেখুন শুরু হয়ে গেছে, দেখুন মাথা ভেজাচ্ছে শাওয়ারে মাথা ভেজাচ্ছে। অল্প অল্প করে গা ভেজাচ্ছে। দেখুন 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 জল খাচ্ছে শাওয়ারের মধ্যে থেকে, শাওয়ারে জল খাওয়ার চেষ্টা করছে। দেখুন আনন্দ, দেখুন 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 জলে নেমে স্নান করা চালু হয়ে গেছে। যখন বাথরুমের মধ্যে শাওয়ারে গিয়ে স্নান করাবেন দেখবেন ভয়ে ওরা সিটিয়ে থাকবে, স্নান করতে চাইবে না, ঘরের ভিতরে ঢুকে যাবে। কিন্তু আপনি যদি এই সিস্টেম করে দেন তাহলে ওরা মজা করে স্নান করবে। যাদের দেশি পাখি আছে
তাদের পক্ষে এটা খুব সুবিধা। আলাদা করে স্নান করানো খুব মুশকিল, যাদের আরও অনেক বড় বড় খাঁচা আছে। সবাই স্নান করছে, দেখো দেখো। বাবালি ওরে বাবালি, তুই কি চান? ওরে বাবালি, সাঁতার কাটার জন্য। সাঁতার কাটবে? ওরে বাবালি, ওরে বাবালি, সাঁতার কেটে কেটে চান করবে। গরমকাল ওরে বাবালি। জলে নেমে স্নান করো, ভালো করে স্নান করো। বাবা রান্না হয়েছে? মাথা ঢুকিয়ে স্নান করা হচ্ছে। বাবা স্নান, স্নানের ঘটা। না বাবা, এই তো ডুবিয়ে ডুবিয়ে চান করো, ডুবিয়ে ডুবিয়ে চান করো। নামো নামো, জলে নামো, সাঁতার কাটো, সাঁতার কাটো, নো প্রবলেম। জলে নামো, সাঁতার কাটো, কিচ্ছু হবে না। তোমরা ডুববে না, কিচ্ছু হবে না। নেমে গেছে, গুড বয়, সাঁতার শিখে গেছে। একটু ঘরে ঢুকে দেখাও না, তোমরা সবাই দেখবে। যত তোমাদের মা মাছি পিছি, যত তোমাদের দাদা কাকা বন্ধু সবাই আছে না, সবাই ইউটিউব দেখে, সেই সবাই তোমাদের সব ভালোবাসে, খুব ভালোবাসে। তারা তোমাদের দেখবে তো একটু, এর জন্য তো ভিডিও করছি আমি। তোমরা একটু ঘরে ঢুকে দেখো প্লিজ। টেনে ঘর থেকে বার করে দাও, এবার দুজন ঘরে ঢুকে যাও। বাবাই বাবালে, কত কাজ, এত ব্যস্ত তোমরা। ভাই গা মোছা হচ্ছে, সামান্য একটু চান করে ভাই গা মোছা হচ্ছে।
হচ্ছে, কি অবস্থা।